গুড ইভিনিং বন্ধুরা, আমি মৌসুমী। আপনারা দেখছেন আমার চ্যানেল বাংলার গিন্নি মৌ। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলেই জানো কদিন ধরে প্রচন্ড গরমে সবার খুব নাজেহাল অবস্থা। তো আজকে দুপুর থেকে খুব ভালো বৃষ্টি হয়েছে। তো সন্ধ্যেটা মানে এখনো বৃষ্টি হচ্ছে, সন্ধ্যে খুব সুন্দর একটা ওয়েদার। তো বৃষ্টি ভেজা সন্ধ্যে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই সন্ধ্যেটা আমি কি কি করছি সবকিছু শেয়ার করি, তাই চলে এসেছি তোমাদের সঙ্গে এই সন্ধ্যেটা শেয়ার করতে। ভিডিওটি যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং প্রচুর শেয়ার করবেন। তো বাইরেটা খুব ভালো বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার তৈরি হয়েছে। তো বৃষ্টি ভেজা সন্ধ্যেটা উপভোগ করা যাক, ওই জন্য চলো গরম গরম কফি আর স্ন্যাক্স দিয়ে আমরা সন্ধ্যেটা উপভোগ করব। চলো আমি এখন রান্নাঘরে কফি তৈরি করব। তো আমার কফিটা রেডি হয়ে গিয়েছে, এবার ভেজিটেবল চপটা নিয়ে আসি। এই যে তো বাইরে এখনো বৃষ্টি হচ্ছে। তো কফি আমরা গরম গরম কফি আর হচ্ছে ভেজিটেবল চপ দিয়ে সন্ধ্যেটা উপভোগ করব। জাস্ট সন্ধ্যেটা জমে যাবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। গরম গরম কফি আর ভেজিটেবল চপ। চলো। তো তোমাদের দাদাভাই বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে ভেজিটেবল চপ নিয়ে এসছে। তো চপটা বেশ ঝাল ঝাল, খুব টেস্টি খেতে। তো চলো আমরা সন্ধ্যেটা এবার কফি আর চপ খাওয়া যাক। বেশ ঝাল ঝাল চপের সঙ্গে কফিটা জাস্ট জমে যাবে। বাবুর রাগ হয়েছে, বাবুকে কফি দিইনি, ওই জন্য ও কফি খাবে, তাই একটু রেগে ওইদিকে বসে আছে। বলছে চপ খেতে আসছে, তো বলছে না চপ খাবে না। চলে এসো বাবা, চপ খেয়ে নাও। তো রাগ এখনো, কারণ ওকে কফি দেওয়া হয়নি, তাই রাগ। মুখে এত ঝাল চপ, আর একেতে আমি খুব ঝাল কমই খাই, ঝাল খাই না বললেই চলে। এত ঝাল চপ না, মানে কান দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বেরাচ্ছে, এত ঝাল লাগছে চপটা খেতে।